হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে মূলত বেবি বড় হওয়ার পর আলাদা খাঁচাতে কিভাবে সেট আপ করবেন। টেম করতে চাইলে বেবি আপনারা টেম করতে পারবেন। তো আজকের ভিডিওটা দেখুন আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তো চলুন মূল ভিডিওতে যাই। তো এই যে দেখেন, এটা হচ্ছে নতুন খাঁচা, এটা দ্বিতীয় পেয়ার। এই যে খাঁচাটা দেখছেন, এটাতে আপনার মাঝখানে যে খাঁচা, এটাতে আপনার বেবি দুইটা সেট করে দিয়েছি। এই যে খাঁচাটার মধ্যে একটা বেবি আলাদা আমার বড় হয়েছে, এই বেবিটা আমি দিয়ে দিচ্ছি। আর এই যেগুলো আছে ছোট ছোট, এগুলোকে আলাদা করবো, এগুলো এখনো বড় হয় নাই। তো এই যে একটা বেবি, এটা বড় হয়েছে। এই একটা বেবি বড় হয়েছে, এটাকে আপনার আজকেই আলাদা করে দিব। এটা মোটামুটি বড় হয়ে গেছে, একা খাওয়া শিখছে কিনা সেটা আসলে জানি না। মার্শাল্লাহ দিলেও বড় হয়েছে, এখন উঠতে পারে মোটামুটি। বেবি বড় হওয়ার সাথে সাথে আলাদা করে দিবেন, কারণ ওদের মা পাখিটা যে কোনো সময় বেবিটাকে ইনজুরি করতে পারে, যে কোনো সময় বেবিটাকে মেরে ফেলে। তো এই দিক দিয়ে কেয়ার রাখবেন। সেম এর আগে আমারও হয়েছে, তো আমি খুব কষ্ট পাইছি। আমার বড় বেবিটা আপনার এমনভাবে ইনজুরি করছে, ফিমেল পাখিটা। আসলে সব পেয়ারে সমস্যা হয় না, তারপর আপনারা কেয়ারফুল রাখবেন। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। তো আমি এখন দেখাবো যে কীভাবে আসলে টেম করবেন। প্রতিদিন প্রায় 1 ঘন্টা বেবিগুলোকে সময় দিবেন, তাহলে দেখবেন ওটা ঠিক টেম হয়েছে, খুব ফ্রিলি হয়ে যাবে আপনাদের সাথে। প্রতিদিন 1 ঘন্টা সময় দিবেন, খাঁচা থেকে বের করবেন, ওদের সাথে কথা বলার চেষ্টা করবেন, দেখবেন ঠিক টেম হয়ে গেছে। প্রায় 1 সপ্তাহ লাগে পুরোপুরি টেম হইতে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব, অপেক্ষায় থাকবেন।